हेलो गाइस गुड आफ्टरनुन সবাইকে। তো আমার চারপাশটা দেখে বুঝতেই পারছো আমি এখন বাড়ি চলে এসেছি, আর তোমরা দেখছো অবশ্যই কনফিউজ গ্যালারি। আমি তোমাদের সঙ্গে রয়েছি ববি, আর বাড়িতে এসে গেছি। মানে কালকে রাত্রিবেলা এলাম, অনেক রাত হয়ে গেছিলো, 9টা বেজে গেছিলো আমার বাড়িতে আসতে, 9টা। তো বাড়িতে এসে পুরো ঘুমিয়ে পুরো একদম ঘুম থেকে সকাল 9টাতে উঠলাম। রাত্রিবেলা 10:30 নাগাদ ঘুমিয়ে সকাল 9টাতে উঠে একদম ঘরটা সব পরিষ্কার করে ফেলেছি অলরেডি। আর এখন দেখতেই পাচ্ছ আমার পেছনে প্রচুর জিনিসপত্র দেখতে পাচ্ছ, সেগুলো আমার মায়ের। মানে আমার মা মানে ঘরের জিনিসপত্র ভীষণ ভালোবাসে, আর প্রচুর জিনিসপত্র কিনে রেখেছে আমার মা। মানে ঘরে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে মা সেটা একাই সামনে দিতে পারবে ঘরের জিনিসপত্র দিয়ে। তো এখন ভিডিওটা আপাতত শুরু করি। আজকে ভিডিওটা টোটালি বাড়িতে হবে। আর আজকে আমরা মানে মা আমি বাবা সবাই মিলে আজকে বিরিয়ানি রান্না করব। তো বাবা অবশ্যই মাংসটা তো বাবাকে রান্নাতেই হবে, মানে রান্না করতেই হবে, কিছু করার নেই, কারণ বাবা প্রতিদিনই রান্না করে মাংসটা। তো স্পেশাল রান্না মানে বাবা থাকবে, তো বাবা মাংস রান্না করবে, আর বাকি বিরিয়ানির বাকিটা আমি আর মা মিলে করে দেবো। মা এখন মাংস কাটা শুরু করে দিয়েছে অলরেডি, মায়ের মাংস কাটা প্রায় কমপ্লিট, আর কাকিমা পেটে দিচ্ছে জিনিসপত্র। তো আমি এখন আগে পুজো দেবো, পুজো দিয়ে তারপর ওখানে যাব। তো আমি পুজোটা দিয়ে নিই, তারপর হচ্ছে যে যাই দেখি মা কতদূর কী করলো। আর আমি মায়ের মানে মা স্নান টান করে রান্না করতে বসে আমি একটু হেল্প করবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা রয়েছে অবশ্যই কনফিউজ গ্যালারিতে, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি কি। তো আমি এই যে আমাদের ঠাকুর ঘর, আর পুজো তো দেবো অবশ্যই, কিন্তু আমি ভিডিও করতে পারবো না পুজো দেওয়ার সময়, আর ভীষণ বাজেও দেখতে লাগে সেটা। এই যে ইনি হচ্ছেন যে আমি স্নান টান করেই চলে এসেছি একেবারে, দেখতেই পাচ্ছ ঘেমে যাচ্ছি। এখানে যদিও ফ্যান চলছে আমাদের, এই যে ফ্যান চলছে, কিন্তু দেখতেই পাচ্ছ এটা হচ্ছে যে আমাদের এবারে সরস্বতী পুজোর ঠাকুর আমাদের বাড়িতে, মানে সরস্বতী পুজোর ঠাকুর ভাসানো হয় না, মানে পুরনো ঠাকুরটা রেখে দিয়ে মানে পুরনো ঠাকুরটা अरे कहना क्या चाहते हो রেখে দিয়ে তারপর হচ্ছে যে নতুন ঠাকুরটা আবার ঘরে রাখা হয়। তো আমাদের সেই ব্যাপারটাই করা হচ্ছে। আর আমাদের ঘরের মানে ঠাকুর ঘরের জায়গাটা ছিল প্রচণ্ড ছোট, তো সেই কারণে আমাদের ঠাকুর ঘরের জায়গাটা রয়েছে নিচেতে, তো সেই কারণে বড় ঠাকুর, তো সেই কারণে ওপরে রাখা হয়েছে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই আগে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো কে এসছে আমাদের বাড়িতে, কে এসছে দেখো, রাইসোনা। এই যে হাই করে দাও, হাই হাই হাই। ও এখন এদিক ওদিক দেখতে ব্যস্ত, মানে টোটালটাই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ। এই যে এইটা কে রে, এটা কে, এটা কে, কে এটা, কে এটা, এটা এটা কে, এটা কে, এটা কে, কেটা কে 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 কেটা কে, রসগোল্লা বাবা এসছে। এই যে হাই হাই, আই মারুষি, হাই মারুষি, বাস বাড়ি চলে আসছে। হাই মারুষি, কুল্লু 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 কুল্লু। ও ব্যাপারটা হচ্ছে যে আংশু সোনা চলে গেছে, আর আমার কিছু প্রিয় জিনিস তোমাদের দেখাবো, হয়তো দেখেও ফেলেছো আগে। এই যে এইটা হচ্ছে যে আমার নিজে খুশি পাচ্ছে এটা দেখাতে গিয়ে। দেখো এইটা হচ্ছে যে আমার মানে কি বলবো, আমি খুব শখ করে করেছি। আমার পুতুল খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে পুতুল, তো সেই কারণে দেখো এই একজন রয়েছে আমার পার্টনার, ও বেশিরভাগ টাইম ঘুমিয়ে থাকে। দেখো এই যে ঘুমিয়ে পড়লো, এই যে ওর আবার একটা চোখে একটু প্রবলেম আছে আমার মতোই, কিন্তু ও তো আর চশমা পরতে পারবে না, তো সেই কারণে ওকে চশমাটা পরানো হয়নি। দেখো হ্যালো, তোমাদের হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো। এই একটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে ইনি রয়েছে, এই যে এনাকে দেখতেই পাচ্ছ তোমরা, তো কিউটি লেডি। আর থার্ড হচ্ছে যে এটা, গলার হারটা সরে গেছে, ঠিক করে দিই। থার্ড এই যে আমার থার্ড পার্টনার, সো কিউট, কিন্তু দেখতে মানে এর হাত নেই, কারণ এটা আমি নুনুর কাছ থেকে নিয়েছিলাম, নুনুর কেনা পুতুল।
ও হচ্ছে যে খেলা করে ভেঙে দিয়েছিল, আমি ওর মাথাটা জোড়া লাগিয়ে তারপর ওকে শাড়িটা পরিয়েছি। আর তোমরা একটা জিনিস দেখলে বুঝতে পারবে, এই যে শাড়িটা সেটা পুরোটাই হচ্ছে যে খবরের কাগজ দিয়ে বানানো, হয়তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। যাই হোক, তিনটেই, মানে এটা না, মানে তিনটেই শাড়িটা খবরের কাগজ দিয়ে বানানো। তো আমার সব থেকে মানে ভালো লাগে এই দেখতেই পাচ্ছ, কিউটি পাই, সব থেকে ভালো লাগে আমার এই পুতুলটাকে। দেখো চোখ মারছে। এই যে দেখতে পাচ্ছ তিনজন থ্রি গর্জিয়াস লেডি, যে হচ্ছে যে এ হচ্ছে যে সব সময় জেগে থাকে, আর এই ঘুমানো জায়গার মাঝখানে থাকে, আর এ হচ্ছে যে মোটামুটি কোনোটাই না, ও হচ্ছে যে নুনুর পাগল পুতুল। হাত নেই, ওর হাত নেই, কারণ ওটা আমি নুনুর কাছ থেকে ঝেপেছি টোটালটাই। ওর চুলের টিকলি পড়ে গেছে, ওর চুলের টিকলিটা পড়ে গেছে। এটা আমার, এটা তো, এটা এইটা হচ্ছে যে বোনের পুতুল, এইটা আমার পুতুল, আর এইটা নুনুর কাছ থেকে আমি ঝেপেছি আর কি, ঝাপা পুতুল, কিন্তু এটা আমার পুতুল, নুনুকে আমি আর দেবো না ওটা। তো বোনের পুতুলটাও আমি সাজিয়েছি, এটাও আমি সাজিয়েছি, এটাও আমি সাজিয়েছি। পুতুলটা দেয়, চোখটা দেয়, ও চোখটা আগে থেকেই খারাপ ছিল, তো সেই কারণে এটা 30 টাকা দাম বলেছিল, সেটা আমি 20 টাকাতে কিনেছিলাম, কাকুটাকে বলে অনেক কষ্ট করে অনেক বলে টলে কিনেছিলাম। আর ভেতরে রয়েছে সব আমার পছন্দের জিনিসগুলো, দেখো তোমাদের দেখাই। আজকে হঠাৎ করে মনে হলো কেন জানি না, পুতুলগুলোকে আজকে বের করলাম, দেখলাম টিকলিটা পড়ে গেছে, তো সেই কারণে দেখো প্রিয় জিনিসগুলো এখানে সব সাজানো আছে। তো এটা কানা রে, পচা পচা দুটা কানা, পচা একটা ভালো। তো এই যে আমার ভাই সারাক্ষণ মোবাইল নিয়ে ঘাঁটি থাকো, মোবাইল অ্যাডিক্টেড পার্সন। আর এই যে আমার বোন সারাক্ষণ প্যাপা করে হাঁটাচ্ছে, ও হাঁটাওয়ালা পার্সন, হাঁটাওয়ালা। তো আমি আর বোন একটু এগিয়ে যাচ্ছি, কেন এগিয়ে যাচ্ছি জানি না। আর ইয়েটা নিয়ে আসিনি, স্পিকারটা নিয়ে আসিনি, আর এখানে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে হাওয়ার ব্যাপারটাই বেশি আসছে। আমি হাতেতে স্পিকারটা ধরে রেখেছি, আর আমার গলার অন্যটা মনে হচ্ছে গলার ফাঁস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো মানে গলায় জড়িয়ে যাচ্ছে আর কি অ্যাকচুয়ালি। আর এই যে মা, দিদা, ভাই অ্যাকচুয়ালি ওর মানে কোনো ইচ্ছে নেই, আমার কোনো ইচ্ছে নেই রে। सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल, बस पल भर में। मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल, बस पल भर में। आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में, वो दूर है मेरी नजरों से, क्यों उसे मैं আর একটা জিনিস দেখো, আমার সেই মানি প্ল্যান্ট গাছটা কতটা বেড়ে গেছে, ওর পাতা বেরিয়েছে, এই যে নতুন নতুন পাতা বেরিয়েছে। আর একটা জিনিস আমি ঘরে এসে দেখলাম, ওর পাতার মধ্যে কেউ একজন পিন করেছে, এই যে দেখতে পাচ্ছি। আমি বুঝতে পারছি না এটা কে, কারণ আমি বকাবকি করবো বলে বাড়িতে কেউ কিছু বলছে না, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে বাবা আরও কিছু গাছ এনেছে, ফুলের গাছ, এগুলো এখানে রয়েছে, কারণ মাটির জন্য লাগানো হচ্ছে না, তো সেই কারণে ওগুলো ঘরের মধ্যেই রাখা রয়েছে। তো আপাতত আমি বুঝতেই পারছি না কি অ্যাকচুয়ালি কি নিয়ে যাব, কারণ এত জিনিসপত্রের মধ্যে আমার কোনো জামা কাপড়ই পছন্দ হচ্ছে না, তো সেই কারণে বুঝতেই পারছি না। আর জামা কাপড়গুলো আমার না, বোনের জামা কাপড়, ওর কাছ থেকে সব আমি ঝেঁটে ঘেটে নিয়ে যায়, তো সেই কারণে। আর এই যে বাইরে তিনটে এখানে মেলে রেখেছি, তো সেগুলোর মধ্যেও আমার কিছু ভালো লাগছে না, তো আপাতত বুঝতে পারছি না কি নিয়ে যাব। মনে হচ্ছে পুরোনো যেটা পরে এসেছে সেটাই নিয়ে চলে যাবো, তো দেখি কি নিয়ে যাব, আর কি নিয়ে যাবো, কি মাথা